বাস্তব জীবনে জীবনসঙ্গী হিসেবে নায়ক নয় ভিলেন দরকার। কারণ নায়ক ফ্যামিলির জন্য তোমাকে ছেড়ে দিবে, আর ভিলেন সে তো তোমাকে পাওয়ার জন্য পুরো দুনিয়া উলটপালট করে দিবে। তাই বাস্তব জীবনে একজন ভিলেনকেই বিয়ে করো, নায়ককে নয়। কারণ এই ভিলেনই পারবে তোমাকে সব সময় আগলে রাখতে, তোমার সব সমস্যার সমাধান করে দিতে।